এই ভিডিওটা ছিল 2022 সালের লাস্ট ভিডিও। আমরা 31st-এ কী করেছি ফ্যামিলি নিয়ে তার কিছু ক্লিপ আমি এখানে রেখেছি। ভালোই গিয়েছিল সেদিন ফ্যামিলির সাথে। আমরা সবাই মিলে বারবিকিউ করেছিলাম। বাসার মধ্যে একটা অন্যরকম পরিবেশ, শীত শীত আবহাওয়াও ছিল বারান্দায়। সাথে ছিল ইয়াম্মি কর্ন, আর এখানে হচ্ছে বাটারটা মেল্ট করা হয়েছে যাতে যখন চিকেনগুলো দেওয়া হবে তখন যাতে উপর দিয়ে আমরা জাস্ট এটাকে ব্রাশ করে দিই, যাতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এই যে শুরু হয়ে গেল অলরেডি চিকেন দেওয়া, সবাই মিলে হাতে হাতে কাজ করছিলাম, বেশ ভালো লাগছে। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড ফানুস নিয়ে আসছে, কারণ আমি জীবনে কখনো ফানুস উড়াই নেই, যেটা সত্যি কথা আমার লাইফে। অলরেডি চিকেন রেডি, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। আর ওদিক দিয়ে সুইট কর্নও রেডি হয়ে গেছে, সাথে ছিল কিছু সুইট ডেজার্ট হিসাবে। আমরা বেশ মজা করেছিলাম এবং সবাই মিলে রাত 12টায় ছাদে গিয়েছিলাম আতশবাজি দেখার জন্য। দেখেন কি ডেলিশিয়াস লাগছে না? এবং প্রত্যেকটা খাবার খুবই মজা ছিল এবং ফ্যামিলির সাথে খেতে সবারই একসাথে ভালো লাগে আড্ডার সাথে। ছাদে চলে আসলাম, ছাদে গিয়ে দেখি চারিদিকে শুধু ফানুস উঠছে 12টা বাজার আগে, আর চাঁদ দেখা যাচ্ছে। আর যখন রাত 12টা বেজে গেল তখন তো ধারাম ধুরুম, আমি তো আতশবাজি অনেক ভয় পাই, আমি দূরের থেকে কান বন্ধ করে দেখতেছি। আর আমার জামাই হাসতেছে আর বলছে, তাহলে তুমি আসছো কেন? কান অফ করেছে। আর এখানে আমার দুলাভাই আর আমার হাজব্যান্ড ওই ফানুসটা আগুন দিয়ে জ্বালানোর চেষ্টা করতেছে, উড়াবে। আমি দূরের থেকে তাকায় তাকায় দেখতেছি, কারণ আমি অনেক ভয় পাই। আর পুরা ছাদে এত মানুষ ছিল, আমার তো খুব ভালো লাগছিল। সবাই মিলে এত এনজয় করছিলাম। এই যে ফানুস জ্বলা শুরু হয়ে গেছে, এখন বিসমিল্লাহ করে উপরে উঠাই দাও। জীবনে প্রথম এরকম ফানুস আকাশের উপরে দেখতে ভালোই লাগছিল। এবং সেদিন রাতের বেলা এত সুন্দর একটা আল্লাহর রহমতের চাঁদ উঠেছিল, কি যে বলবো, ভালোই লাগছিল। সব ফ্যামিলি মেম্বাররা একসাথে মিলে ফানুস বারবিকিউ করেছি। 31st নাইটটা খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। বছরের শেষটা একসাথে খুব সুন্দরভাবে বিদায় দিলাম। সবাই ফাইকা নাসিক ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমাদের ভিডিও কেমন লাগছে এবং আপকামিং ভিডিও কি চাচ্ছেন অবশ্যই জানাবেন। এই যে দেখেন চারিদিকে কি সুন্দর আতশবাজির ধাম ধুরুম, মানে আমি যদি সাউন্ডগুলো শোনাতে পারতাম ভালোই লাগতো। আর আমি জানি ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আপনারা 31st-এ কে কি করেছেন কমেন্ট বক্সে জানাবেন। এই যে আমি লাস্টে আর সেকেন্ড যে ফানুসটা, সেটা আমি বলছিলাম আমি একটু ধরবো কেন ফার্স্ট ফানুসটা আমি ভয় ছেড়ে ধরতেই পারছিলাম না, কিন্তু আমার হাজবেন্ড বলতেছে যে এটা তো আগেরটা তো উড়ে যাচ্ছিল, কিন্তু এটা তো ব্যাক হয়ে যাচ্ছে। পরে খুব সুন্দরভাবে আকাশে এরকম হেলে দুলে দুলে করতে উড়ে গেছে। যে আমার আম্মু খুব ইন্টারেস্টিং ভাবে দেখতেছিল জিনিসটা, ভালোই লাগতেছিল। ওই যে সবাইকে বলছিল এই পড়লো, আমি পাশ দিয়ে পরে দেখি যে না, সে একাই তার মতন করে নিচের থেকে সে উপরে বেগ দিয়ে উপরে ওঠা শুরু করলো। আর চারিদিকে যে কি সুন্দর আতশবাজি, আর যেখানেই তাকাই ফানুস। আমার হাজবেন্ড আমাকে বলছে, দেখো ফাইকা, ও নিচে পড়ে নেই, ও আস্তে আস্তে উপরে চলে গেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।